হ্যালো বন্ধুরা, এমআই ফার্মেসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমি আরেকটি নতুন প্রেসক্রিপশন সমাধান করার চেষ্টা করব, যার বয়স হচ্ছে 1 বছর। এই 1 বছর বাচ্চাটির যে প্রবলেম ডায়াগনোসিস করা হয়েছে, যে বাচ্চাটির সর্দি কাশি হচ্ছে কিছুদিন ধরে এবং তার সাথে পাতলা পায়খানা হচ্ছে। তো ডাক্তারবাবু বাচ্চাটিকে ভালো মতো দেখে কিছু ওষুধ প্রেসক্রাইব করে দিয়েছেন। তো এই প্রেসক্রিপশনটা আমরা আজ দেখব, এর মধ্যে কী কী ওষুধ দিয়েছেন এবং তার খাওয়ার নিয়ম কী আছে, এছাড়া আর কী কী নির্দেশ দিয়েছে আজকে আমরা দেখব। তো ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার ভিডিওটি প্রথমবার দেখছেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের জানিয়ে রাখি, এই প্রেসক্রিপশনটা আমি হাসপাতাল ওয়ার্ড থেকে পেয়েছি, যেখানে আমার ট্রেনিং চলছে সেই হাসপাতালে ওয়ার্ড থেকে। আমার পরিচয় হচ্ছে, আমি ইজাজ আহমেদ, ট্রেনি ফার্মাসিস্ট। তো চলুন আজকের প্রেসক্রিপশনটা দেখা যাক। বাচ্চাদের সর্দি কাশি এবং পাতলা পায়খানায় কী কী ওষুধ প্রেসক্রাইব করে দিয়েছেন ডাক্তারবাবু। এখানে দেখতে পাচ্ছেন প্রেসক্রিপশনের মধ্যে পেশেন্টের ডিটেলস দেওয়া আছে, নাম, সেক্স, এজ এবং ভিজিট ডেট, মানে যে ডেটে পেশেন্টটিকে দেখিয়েছে সেই ডেটটা। তো আপনারা প্রেসক্রিপশন সমাধান করার আগে অবশ্যই এগুলো দেখে নেবেন ভালো মতো। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রেসক্রিপশন শুরু হয়েছে অ্যাডভাইস দিয়ে। অ্যাডভাইস মানে হচ্ছে নির্দেশ বা পরামর্শ। এখানে কী কী ওষুধ দেওয়া হয়েছে, তো প্রথমে যে ওষুধটা দিয়েছে তার নাম হচ্ছে সিরাপ পিসিএম। পিসিএম সিরাপ মানে হচ্ছে এখানে প্যারাসিটামল সিরাপ। অনেক সময় ডাক্তারবাবুরা প্রেসক্রিপশনের মধ্যে প্যারাসিটামলকে শর্টভাবে পিসিএম লিখে দেন। এটা খাবার নিয়ম বলে দিয়েছে 2.5 ml করে বিডি। বিডি একটি ল্যাটিন কোড, বিস ইন ডাই, যার বাংলা মানে হচ্ছে দিনে 2 বার। তো 2.5 ml করে দিনে 2 বার খাবার কথা বলেছে। এটা বাজারে ক্যালপল সিরাপ নামে পাওয়া যায়, যেটা গ্ল্যাক্সো কোম্পানির। পাইরেজেসিক সিরাপ নামে পাওয়া যায়, যেটা ইস্ট ইন্ডিয়া ফার্মাসিউটিক্যাল কোম্পানির। প্যাসিমল সিরাপ, যেটা ইপকা ল্যাবরেটরিজ কোম্পানির। এছাড়াও আরও অন্যান্য নামে পাওয়া যায়। প্যারাসিটামলকে বলা হয় অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগস। এই প্রেসক্রিপশনের মধ্যে যে ওষুধগুলো দিয়েছে তার মধ্যে প্রথম দুটো হচ্ছে জ্বর এবং সর্দি কাশির জন্য, এবং পরের 3টে হচ্ছে পাতলা পায়খানার জন্য। এখানে 2 নম্বর যে ওষুধটি দিয়েছেন তার নাম হচ্ছে সিরাপ অ্যাজিথ্রোমাইসিন। এখানে ডাক্তারবাবু অ্যাজিথ্রোমাইসিনকে শর্টভাবে অ্যাজি লিখেছেন। এই সিরাপটি খাওয়ার নিয়ম বলেছে 2.5 ml ওডিএসি। ওডিএসি একটি ল্যাটিন কোড, ওডি মানে 1 বার, এসি মানে খাওয়ার আগে। তো এটা দুপুরে 1 বার খাওয়ার আগে খেতে বলেছেন। মনে রাখবেন, এই সিরাপটি খাওয়ার পর সময়ের ব্যবধান কিন্তু পরিবর্তন করা ঠিক নয়। ধরুন কোনো একদিন দুপুরে 12টায় খাওয়ালেন, আবার পরের দিন সকালে 9টায় বা 10টায় খাওয়ালেন, এটা করা যাবে না। আপনি প্রথম দিন যদি 12টায় খাওয়ান তবে ওই একই সময়ে প্রতিদিন খাওয়াতে হবে। সময়ের মধ্যে কোনো পরিবর্তন করা যাবে না, এবং ডাক্তারবাবু যতদিন বলবে ঠিক ততদিনই খাওয়াতে হবে। মানে 1-2 দিন খাইয়ে যদি ঠিক হয়ে যায় বন্ধ করা ঠিক নয়। তারপর যতদিন বলবে তার সম্পূর্ণ ডোজ কমপ্লিট করতে হবে। এই অ্যাজিথ্রোমাইসিন সিরাপটি বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন অ্যাজিথ্রল সিরাপ, যেটা অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির। অ্যাজি সিরাপ, যেটা সিপলা লিমিটেড কোম্পানির। জ্যাডি সিরাপ, যেটা ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির। অ্যাজিপ্যাক্ট সিরাপ, যেটা ইপকা কোম্পানির। এছাড়াও আরও বিভিন্ন নামে পাওয়া যায় বাজারে, যেমন অ্যাজিম্যাক্স সিরাপ, জিথ্রক্স সিরাপ, অ্যাজিভেন্ট সিরাপ, অ্যাজিবেস্ট সিরাপ ইত্যাদি। অ্যাজিথ্রোমাইসিন হচ্ছে অ্যান্টিবায়োটিক সিরাপ, যেটা ম্যাক্রোলাইডস গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটা ব্যাকটেরিয়াল ইনফেকশনে দেওয়া হয়। এরপর যে ওষুধটা দিয়েছে তার নাম হচ্ছে সিরাপ মেট্রো। খাওয়ার নিয়ম বলেছে 2.5 ml বিডি, মানে 2.5 ml করে 2 বার খাওয়ার কথা বলেছে। বাচ্চাটির যেহেতু পাতলা পায়খানা বা ডায়রিয়া ছিল, তো পাতলা পায়খানা থাকার জন্য ডাক্তারবাবু মেট্রো সিরাপ বা একে সাসপেনশন বলতে পারেন দেওয়া হয়েছে। ডাক্তারবাবু অনেক সময় মেট্রিন্ডাজল সিরাপকে শর্টভাবে মেট্রো সিরাপ লেখেন। তো এই মেট্রিন্ডাজলটি হচ্ছে একটি কম্পোজিশন, যেটা খাওয়ার নিয়ম বলেছে 2.5 ml করে বিডি। এটা সাধারণত খাওয়ার পর দেওয়া হয়। এই সিরাপটি দেওয়া হয় ব্যাকটেরিয়াল বা প্যারাসাইট ইনফেকশনের কারণে। যে পাতলা পায়খানা বা ডায়রিয়া বা যে পেটের সমস্যা হচ্ছে সেটাকে ঠিক করার জন্য কিন্তু দেওয়া হচ্ছে। মেট্রো ইনিডাজলকে বলা হয় নাইট্রো ইমিডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগস। এই সিরাপটি পাওয়া যায় এরকম কিছু পরিচিত ব্র্যান্ড নেম হলো সিরাপ মেট্রোজেল,
যেটা জেবি কেমিক্যাল এবং ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির। এরপর বাচ্চাটিকে একটি সিরাপ দেওয়া হয় যার নাম হচ্ছে সিরাপ নিওপেপটিন। খাওয়ার নিয়ম বলেছে 2 ml বিডি। বিডি একটি ল্যাটিন কোড যার মানে দিনে 2 বার। এই সিরাপটির মধ্যে আলফা অ্যামাইলেজ 100 মিলিগ্রাম থাকে এবং তার সাথে পাপাইন 50 মিলিগ্রাম থাকে কম্পোজিশন হিসাবে প্রতি 5 ml এর মধ্যে। আলফা অ্যামাইলেজ এবং পাপাইন এক ধরনের এনজাইম যেটা খাবার ভাঙতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে সহজ করে। এটা বদহজম, ডায়রিয়াতে ডাক্তারবাবু দিয়ে থাকেন। এরপর বাচ্চাটিকে ওরাল রিহাইড্রেশন সল্ট, যাকে শর্টভাবে ওআরএস বলে, সেটা দিয়েছে। এটা খাবার নিয়ম হচ্ছে 1 লিটার উষ্ণ গরম জলকে ঠান্ডা করে একটি ওআরএসের প্যাকেট ভালো মতো মিশিয়ে নিয়ে বাচ্চাটিকে সারাদিন আস্তে আস্তে খাওয়াতে হবে। তো বাচ্চাটা একদিনে যতটা পারবে খেয়ে নেবে, আর যদি না খেতে পারে সেই জলটাকে ফেলে দিতে হবে। পরের দিন আবার অন্য একটি ওআরএস গুলে খাওয়াতে হবে। এখানে ডাক্তারবাবু একটি ওআরএস খাওয়ার কথা বলেছেন। এখানে দেখুন প্রেসক্রিপশনে ক্লিনিক্যাল নোটের মধ্যে ডাক্তারবাবু C/O লিখেছেন। এর মানে হচ্ছে কমপ্লেন্টস অফ, মানে অভিযোগ। এখানে পেশেন্টটির যা যা সমস্যা হয় সেটা এখানে লেখা হয়। প্রথমে এখানে দেখুন ARI লিখেছেন। এর মানে হচ্ছে অ্যাকিউট রেসপিরেটরি ইনফেকশন। এটা হচ্ছে 1 থেকে 2 দিন ধরে। তার সাথে লুজ স্টুল, মানে পাতলা পায়খানা হচ্ছে। তো ডাক্তারবাবু এই সমস্যার জন্য এই ওষুধগুলোর পাশাপাশি কিছু রক্ত পরীক্ষা করতে দিয়েছেন। তো আপনাদের এই টেস্টগুলি বা ব্লাড টেস্টগুলি যেগুলো দিয়েছেন ডাক্তারবাবু, পরে একটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি দেখে আপনার যদি কোনো উপকার আসে এবং দেখে ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনাদের সকলের জন্য একটি সতর্ক বার্তা, এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষণীয়মূলক, তাই শিক্ষার উদ্দেশ্যে নেবেন। আপনার শিশুর যদি কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন হয় তবে অবশ্যই শিশু ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারবাবু ভালো মতো দেখে বুঝে ওষুধ দিবেন এবং সেই মতো ওষুধ খাওয়াবেন। ধন্যবাদ।